এই বন্ধুরা, এখন রাত্রে প্রায় 2:30 হয়েছে। আজ আমরা দেখাবো লাইফ অফ ড্রাইভারের কীরকম লাইফ হয় সেই লাইফগুলো। তো আমরা এই গাড়িটা নিয়ে যাচ্ছি এবার শিলিগুড়ির দিকে। এটা হলো গাড়ি, আমরা এখন বের হবো এখান থেকে। গাড়ির দরজা খুলে ভিতরে উঠে পড়লাম। এবার স্টার্টিংয়ে উস্তাদে বসবে, তো আমরা তো আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম পাঞ্জাব চণ্ডীগড় থেকে। এটা আমাদের গোডাউনটা ছিল, যেখান থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আমরা চলে যাব শিলিগুড়ির দিকে। এখন বর্তমান আমাদের লোকেশন হলো পাটিয়ালা রাজপুরাতে আমাদের লোকেশন। আমরা যাচ্ছি হলো অমৃতসর রোড দিয়ে গিয়ে তারপর আমরা যাব দেখতে পারতেছেন কোনো লোক নেই এখন, কারণ রাত অনেক হয়েছে, রাত গভীর। এখন শুধু আমরাই মনে হচ্ছে গাড়ি রোডে নিয়ে চলছি, এরকম মনে হচ্ছে। আর আমাদের দাদা বসে বসে বিড়ি ফুঁকছে, এখন দাদা ঘুমিয়ে যাবে, চলে যাব। ওই তো দেখুন লাইট তো চলে গেছে। এবার আমরা চলে যাচ্ছি, ওই যে একটা গাড়ি আসলো। তো আমরা এখন যাব, দাদা ঘুমাবে, তাই আমাদের এখন ক্যামেরাটা বন্ধ করে প্রায় সকাল যখন 6টা বাজবে তখন দাদা উঠে চা নাস্তা করে গাড়ি চলাবে, তখন আমি ঘুমাবো। কারণ এখন অনেক রাত্র হয়েছে, তাই দাদাকে ঘুমাতে বলি। আর জায়গাটা অল্প দূরে নয়, জায়গাটা 1700-1800 কিলোমিটার, অত দূর আমাদের জার্নি করতে হবে। তার জন্য দুইজন বসে থাকলে হয় না, একজন ঘুমাতে হবে, একজন চলাতে হবে। তাই এখন আমি চলাচ্ছি, দাদা এখন ঘুমাবে। Sabroso. Dame la comida buena.
নাম নেই। আমরা চলে যাচ্ছি এখন, কিছুক্ষণ পর কেএনপি এক্সপ্রেসে চলে যাব। ওটা হলো আপনার দিল্লি রাউন্ড করে ঘুরে এসছে সেই রাস্তাটা, সেটাকে এক্সপ্রেস বলে। সেখান দিয়ে আমরা আগ্রা নেমে যাব। আগ্রা দিয়ে চলে যাব কানপুর রোডে। তো এখন আমরা ফাইনালি দিল্লিতে ঢুকলাম আর কি। দিল্লির ভিউটা একবার দেখিয়ে দিই সকাল সকালে কীরকম হয়, তো দেখে থাকুন। Dame un bistec de cerdo, frijoles negros, comida rica. Dame un bistec de cerdo, frijoles negros, comida rica. ¡Rómpelo! বন্ধুরা, এখন আমরা জামে ফেসে আছি। মাঝে মাঝে মাথুরা এরকম জাম লাগে। তো এখন আমি রেস্ট করছি, আমাদের সব গাড়ি চালাচ্ছে। তো এখন জামে ফেসে এরকম জাম লেগেছে। এখন কোন দিকে যাবে কোন দিকে না যাবে মাথা সব ঘুলিয়ে যাচ্ছে আমাদের দাদার। আর এগুলো ছোটো গাড়িগুলো তো যেদিক দিয়ে সেদিক দিয়ে চলে যায়, রং সাইড রাইট সাইড কিছু দেখেনি, ডাইরেক্ট যেতে পারলে হয়ে গেল। কিন্তু যত রুলস আছে, ল আছে, ট্রাফিক আইন, ট্রাক ড্রাইভারকে মেনে চলতে হয়, যার জন্য আমরা কোনো এদিক সেদিক করতে পারি না, আমাদের সিধা রোড দিয়ে যেতে হয়। उस्ताद आज ढाबे पर रुकेंगे या ट्रक में ही खाना बनाएंगे? তো হ্যালো বন্ধুরা, এখন সময় প্রায় 5:02। এখন আমি স্টার্টিংয়ে বসলাম। আর আমাদের আর এক নেক্সট সেকেন্ড ড্রাইভারটা বসে আছে, খাওয়া দাওয়া করে এখন বসলো। এখন আমরা আছি কানপুর রোডে। এখান থেকে প্রায় আর 20 কিলোমিটার পর লখনউ আগ্রা এক্সপ্রেস পাবো। এক্সপ্রেসে চড়ে আমরা চলে যাব, ডাইরেক্ট লখনউতে নামবো। ওখান থেকে আমরা তারপর দেখবো কোন রোডে যাই। এখন বর্তমান আমরা ভাত খেলাম এখানে, ঘুমিয়ে গিয়েছিলাম বলে খানাটা হয়েছিল না, অল্প ভাতটা খেলাম। লাহে করে গাড়িটাকে স্টার্ট করবো। The Bluetooth device is ready to pair.
se va.